ইয়ার কি মারতেছি ওই ওর গা ভিজেস না চেষ্টা গা ভিজায় না ই বাবা আস্তে আস্তে যাও হ্যাঁ ইর লাঠি নিয়ে আসতেছি দাঁড়া তুই ঘরে আয় আজকে আমরা কেন আমরা তো একদিনই মাছ খাচ্ছি রথ বলে কথা তারপর প্যান্টের ভিতরে বালি ঢুকে গেছে ভিডিও হচ্ছে কিন্তু হ্যাঁ ओ भाई से जाएगा मला तो चिकना ए जना ते आई जाओ ओदी की टाके की करो टाकाय उठ उठ दारा हो उठ में फेस्ट की है फेस्टा उठ ছাড় ব্যথা হবে ছাড় কানে জল ভয় পায় এখানে মজা করতেছি আর এসে আমরা পিঠে মধ্যে ফারাক চল গুড্ডুর পিঠে বসকা যা তোর পিঠে বসকা যা এই হাত পা চুলকাবে উপরে চান ওকে ভিজে দিস কোন তোরা এই তোমার মা চেষ্টা নিল তোর মা এইটা না বেশি বেশি ওটাকে দিব তো দাঁড়াও এইটা বেশি পাজি চল ওকে জল পালাতে দিছি তোকে ভিজাইতে বলছি ও নিজে শুয়ে পড়ে চল ভালো হয়েছে আরো পারা জল এবার তুই আসছিস এই যে আমরা এসে বসছি সবাই সত্যি পাপা আসুক আসছে দাঁড়া তুই